সবার জীবনে একটা স্পেশাল মানুষ থাকে, আর সেই স্পেশাল মানুষগুলোই কষ্ট দেয়। পুত্রকে চেনা যায় বিয়ের পর, কন্যাকে যৌবনে, স্বামীকে স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, বিপদে বন্ধুকে, লড়াইয়ের সময় ভাইকে। সবসময় মনে রাখবেন, যখন আপনি রেগে যাবেন তখন সাথে সাথে প্রশ্নের উত্তর দিবেন না। যখন তুমি খুবই খুশি থাকবে তখন কাউকে প্রতিশ্রুতি দিও না। যখন তুমি খুব দুঃখ থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবে না। কারো সম্পর্কে কেউ খারাপ কথা বললে চট করে বিশ্বাস করবে না, কারণ কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলো খারাপ করে দেয়। অনেক উল্টাপাল্টা কথা বলে, অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। খাবারের মতো খাবার বেড়েছে, কিন্তু খাবারের গুণাগুণ নেই বললেই চলে। উপকারের চেয়ে অপকারই বেশি হয়। মানুষের জীবনে চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। জীবনে সব কিছু উজাড় করে দিলে তার কাছে কম বলে মনে হবে, তাই কাউকে ততটুকুই দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্য। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি। সেতু মানুষকে সংযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে। আবার এই দেওয়াল মানুষকে ঘর বানিয়ে দেয়। সুতরাং সঠিক জিনিস বেছে নেওয়ার চেষ্টা করুন। মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতিটা জটিল, ছায়া সবাই চায় কিন্তু কেউ গাছ লাগাতে চায় না। ঘরে বউ সবারই দরকার, কিন্তু কেউ কন্যা সন্তান নিতে চায় না। মানুষের চারপাশে যখন খারাপ মানুষ থাকে তখন যতই সমালোচনা করুক তার ক্ষতি হয় না। কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনে অংশীদার করে নেবেন, তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দিবে। তাই নিজেকে এসব মানুষ থেকে দূরে রাখুন। কেউ অন্যের নামে দুর্নাম করেছে, তখনই অংশীদার না হয়ে চুপ থাকুন। যখন কেউ রেগে গেলে চিৎকার করে তখন চুপ থাকবেন। যখন কেউ খুব আগ্রহ করে তার জীবনের ঘটনার কথা বর্ণনা করে তখন চুপ থাকবেন। জীবনে যত বিপদ আসুক না কেন, চুপ থাকুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। যখন কেউ আপনার নামে কোনো কারণে বাজে কথা বলবে তখন কোনো উত্তর না দিয়ে চুপ থাকুন। যত চুপ থাকবেন তত জীবন সুন্দর হবে। জীবনকে সুন্দরভাবে সাজাতে চাইলে চুপ থাকতে শিখুন।